হ্যালো ফ্রেন্ড, আমরা আবার চলে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হচ্ছে ফিল দ্য গ্লাস চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছ গ্লাসে জুস নিয়ে চলে এসেছি। এইটাকে পাশের ফাঁকা গ্লাসটায় ঢালতে হবে। তাও কি অসুবিধে কিছু নেই, তার জন্য একটা স্ট্র এনেছি। স্ট্রটার কি কাজ বলবো? বল। স্ট্রটা হচ্ছে এটাকে মুখে করে টেনে নিয়ে গিয়ে এখানে ঢালতে হবে। তা বিরাট ব্যাপার। তাহলে এরম করে না, ও ঢেলে নয় না, ও বাবা, এই কাজটাই যে আগে করতে পারবে, মানে সবার আগে যে শেষ করবে, আর যার আগে গ্লাসে বেশি থাকবে সেইটাও ব্যাপার, বুঝলে? খেয়ে ফেললে ফেলবো, খেয়ে ফেললে হবে না, হবে না, না। তার মানে কম থাকলে হবে না, মোটামুটি গ্লাসে কতক্ষণে করছো ম্যাটার না, গ্লাসটা বেশি ফিল হতে হবে। মানে যার যতটা বেশি থাকবে সে পাবে আজকের ক্যাশ 500। আর যে হেরে যাবে তার জন্য তো দেখতেই পাচ্ছ কি আছে, ময়দা। তাহলে চলো রেডি হয়ে নি। রেডি হয়ে নি বাবা, আমি ধরে নি। তাহলে স্টার্ট বললে শুরু করবে। হ্যাঁ, রেডি, 1 2 3 স্টার্ট। খেয়ে নিয়েছো নাকি? হয়ে গেছে। ফিনিশ। এবার চলো, হ্যাঁ দেখা যাক কার হয়েছে। মুখে টুকে খেয়ে আসবে গো, পুরো থুতুই ভর্তি হয়ে গেছে। দেখা যাক কে দেখি কে হয়েছে দেখো। একদম মাস্ট, একদম সমান, হ্যাঁ, কারোর একটুও কম বেশি না। তাহলে ফ্রেন্ড, কার কম বেশি বলো তো? ড্র ড্র ড্র। তাহলে ড্র ব্রেক করার জন্য আর একটা চ্যালেঞ্জ নিয়ে আসতে হবে। হ্যাঁ চলো তাহলে। হ্যাঁ, তো ফ্রেন্ড, চলে এসেছি ট্রাই বেকার নিয়ে, কারণ ওটাতে পুরো ড্র হয়ে গেছিল। তো ট্রাই বেকারের জন্য আর একটা খেলা নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ড, এর মধ্যে আমরা কিছু কয়েনকে লুকিয়ে রেখে দিয়েছি, মানে আমি রাখিনি, আমার বর রেখে দিয়েছে, যেটা আমরা জানি না কোন কোন গ্লাসের নিচে আছে। তো ফ্রেন্ড, যে বেশি কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবে, মানে পাবে, সে হবে আজকের উইনার। আর উইনার তো জানোই ক্যাশ 500, আর লুজারের জন্য তো আছে ময়দা, যেটা মনে হচ্ছে মা পাবে। আশ্চর্য, সবেতেই মা হারবে। কান্ডটা দেখো, সবেতেই মা হারবে। তোর বলে বলে আরো হারছি ওই জন্য। তো তোমরা কার টিমে আছো সেটা জানাও, দিদি না কাকিমা? তোর টিমেই আছে, তুই বেশি পাচ্ছিস। তাহলে চলো খেলাটা শুরু করা যাক। আগে স্টোন পেপার সিজার করে নি। না, স্টোন পেপার সিজার, তুমি জিতে গেছো। চলো তোলো, ফার্স্ট তুলবো। এইটা তুলছি। এটা কত পেলাম? কত না, যে কোনো একটা কয়েন কালেক্ট করলেই হবে। আই তো কত হয়েছে? 1 টাকা। নাও, নিয়ে নাও। হ্যাঁ, রাখো।
মা একটা কয়েন এখানটা রাখো, বন্ধুরাও তো দেখবে। 1 টাকা না 2 টাকা। ঠিক আছে, কত টাকাটা ব্যাপার না, মানে আচ্ছা। কতগুলো কালেক্ট করতে পারছো। আচ্ছা আচ্ছা আমি তো আচ্ছা আচ্ছা করে তুমি কি করছো? দেখি আরেকটা যদি হয়। নে। তো ফ্রেন্ড এবার আমার টার্ন। হ্যাঁ আমি এটা যা কিছু পাইনি। পরেরটা তুমি। এবার আমি এইটা, এই তো পেয়েছি, একটা পেয়েছি, মায়ের দুটো হয়ে গেল, দুটো হয়েছে। আমি এটা একটা পেয়েছে। চলো এইবার আমার, এই যা। এই বাবা, এটা আমার পাক্কা হয়ে গেল। আমি দাঁড়াও এখন ভাববো। বাবা 1 2 3 4 5 6 7 8 9 10 এইটা তুলি, হ্যাঁ তুলি তোল না। কিছু নেই, অন্য একটা তুলি। আমি দেখেছি এটা আমারই ছিল। এটা আমার ছিল, ওর একটা হয়েছে। আচ্ছা আমি এবারে এইটা আর একটা পেয়েছি। যাকে আমার সময়টা ভালো যাচ্ছে। আমাকে ভাবতে হবে বন্ধুরা, আমি একটা পেয়েছি, মা 3টে হয়ে গেছে। আমি এইটা। আচ্ছা এবার আমার একটুখানি গুনে নিতে হবে। 1 2 3 4 আমাকে 3 4 5 6 7 8 9 আচ্ছা গুনতে দিবি তো। 1 2 3 4 5 1 2 3 4 5 6 7 8 9 10 হবে না। এই দেখো আর একটা পেয়ে গেলাম। আজকে আমার দিনটা ভালো যাচ্ছে। জয় মা। আমি খেলবো না। নে তো তুই, তাড়াতাড়ি কর। 500 টাকাটা আমার দিকেই চেয়ে আছে। দেখা টুকলি করা ঠিক নয়, কিছু দেখা যাবে না একদম। নে আমি চোখ বন্ধ করে একটা তুলি। নে আচ্ছা আমি 10 গুনছি। 1 2 3 4 5 6 7 8 এইটা। তোমার দেখি। আমার হচ্ছে এই দেখি, এই যা। এই বাবা, আমি এবার ফক্কা হয়ে গেলাম। এবার আমি এইটা। হ্যাঁ এই পেয়েছে। ইয়েস, আমার দুটো হয়েছে। আমি এবারে এইটা হ্যাঁ, আরেকটা পেয়েছি। এই দেখো পেয়ে গেছি। 500টা আমার কাছে আসবে। আমি এইটা। হ্যাঁ না ওইটা। ঠিক আছে, যেটা ইচ্ছে নে। দুটোতেই ছিল না, যেটা হোক নিলেই ছিল, হয়েছিল। যা দুজনেই পেলাম না। আমি 2। আমি দেখো 5। তাহলে তার 5 মানে? এটা আমার দিকে। 5 আমার, এটা আমার 5 এসে গেল। 5 পেয়ে গেলাম। এবার ওর দাঁড়া দেখি। মুখ লাগিয়ে সাদা করে দিয়েছি। বসে আছে। হ্যাঁ, লাগিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড তোমরা কার টিমে ছিলে? কার টিমে বলো তো? আমার টিমে তো খুব খুশি হলাম। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবার দেখাবে নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।